আরে মায়ের জ্বালায় আমি বাসায় থাকতে পারি না, সব সময় আমার সাথে এরকমই করে। বাসায় গাড়ি থাকতে আমাকে সাইকেল দিয়ে যেতে হয়। ভাইয়া ভাইয়া আমাকে একটা সাবান দিন। মা তো আমাকে সাবানের নাম বলেনি, তাহলে তোমাকে আমি সাবান দিব না। আচ্ছা যেটা ইচ্ছা আপনি আমাকে দিয়ে দিন। ঠিক আছে তোমাকে আমি ভালো মানে একটা গোসল করা সাবান দিচ্ছি। ঠিক আছে এই নাও, এই সাবানটা অনেক ভালো। এই নাও টাকা, এখন তাড়াতাড়ি বাসায় চলে যাই। মামা দেখো আমি কত তাড়াতাড়ি বাসায় চলে এসেছি, সাইকেল দিয়ে আমি 200 স্পিডে চলে এসেছি। এই নাও তোমার সাবান। তোকে তো আমি গোসল করা সাবান আনতে বলিনি, তোকে তো আমি কাপড় কাচার সাবান আনতে বলেছি। আর তুই তো অনেক স্পিডে সাইকেল চালাইছো, তোর বাবাকে আজকে বলে দিব। আরে মা একটু গাড়ি নিয়ে যাই। আরে ওরে বাবা রে, মা গাড়িটা নেই, মারবো কিন্তু এখন। এখন দোকানদার যদি সাবানটা বেক না নেই তাহলে আমার কি হবে? আর আবার আমাকে সাইকেল দিয়ে যেতে হবে। কি যে একটা বিপদে পড়েছি। ভাইয়া কি হয়েছে? আমার আম্মু আমাকে বললো কাপড় কাচার সাবান লাগবে। ঠিক আছে এবার মতো তো বেঁচে গেলাম। পরবর্তী পার্টের জন্য লাইক সাবস্ক্রাইব।